এরপরে আমাদের হচ্ছে এই পাশটায় স্যামসাং এর যেটা আপনার ডাবল ডোর সবচেয়ে বড় ফ্রিজ আমাদের। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 700 লিটার। 700 লিটার। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে। আমি বর্তমানে একটাই ডিসপ্লে থেকে রাখছি আমরা, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে আপনার সিলভার কালার। সিলভার কালার চাইলে দেওয়া যাবে। আচ্ছা, ওটার প্রাইস মোটামুটি সেমই। তো ব্ল্যাক এর মধ্যেও তো খুব সুন্দর একটা প্যাটার্ন দেয়া আছে। হ্যাঁ, ব্ল্যাকটাই কাস্টমার বেশি চুজ করে, ব্ল্যাকটাই গর্জিয়াস একটা কালার। এর ক্যাপাসিটি 700 লিটার, আমাদের শোরুমের সবচেয়ে বড় ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা, এই পাশটা ফুলি হচ্ছে আপনার ডিপ পোরশন, এই পাশটা নরমাল পোরশন। আচ্ছা, এটা হলো নরমাল। ওকে, এবং এটাও কিন্তু আপনার টুইন কুলিং, সেপারেট কুলিং। আপনি চাইলে যে আপনার এই যে দেখেন একটা বাটনে আপনার ভ্যাকেশন মোড দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো একটা বাস চাইলে অফ রাখতে পারবেন। ধরেন আপনার কোনো খাবার দাবার নাই নরমালে বা ডিপে, আপনি চাইলে অফ রাখতে পারবেন ভ্যাকেশন মোড দিয়ে। আচ্ছা, আর এটার প্রাইস বর্তমানে আমরা